টমি, এই নাও তোমার খাবার। তুমি খাও, আমি রেস্ট নিতে গেলাম। কি ব্যাপার, বসকে দেখে তো অসুস্থ মনে হইলো, একটু দেখে আসি। আবার কি ভাঙলো? হ্যাঁ কিরে, আবার তুই বাড়ি ভাঙছস? তোর কতদিন না করছি দুষ্টামি করতে? হ্যাঁ, আমি অসুস্থ, তুই জানোস না? একটু রেস্ট নিতে দিবি না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যা যা যা, চলে যা তুই। ও মাগো, এটা এত গরম কেন? হ্যাঁ, তাহলে কি টমি আমার জন্য পানি গরম করতে যায় বাড়ি ভেঙে ফেলাইলো? ইসিরে, শুধু শুধু ওরে এতগুলো বকা দিলাম, যাই খুঁজে আসি ওরে। টমি, টমি, কোথায় তুমি? টমি, টমি। টমি, তুমি বাসায়? আমি তোমার কত জায়গায় খুঁজলাম। কি বানাইছো আমার জন্য এটা? আপনি তো অসুস্থ, তাই আপনার জন্য আপেলের জুস বানাইছি। আমার জন্য তুমি এত কষ্ট করছো? আপনি ছাড়া তো আমার আর কেউ নাই। এই কষ্ট না আমার কাছে। আপনিও তো আমার জন্য কত কষ্ট করেন, আমার সেবা যত্ন করেন। আচ্ছা, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ, অনেক মজা হয়েছে তো। তোমরা সবাই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।